এমনি নয়েজ থেকে কিভাবে নয়েজ ফ্রি করা যায় আমি সেটি আজকে আপনাদের দেখাবো। তার জন্যে প্রথমে আপনাদের ডোসের স্টার্ট অপশনে যেতে হবে। স্টার্ট অপশনে যাওয়ার পরে আপনারা সেখানে দেখতে পারবেন, কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে সাউন্ড নামে একটি অপশন আছে। দেখতে পাচ্ছেন যে সাউন্ড, এখানে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পরে দেখতে পারবেন সেখানে উপরে অনেকগুলো অপশন আছে, যেমন আপনার আছে প্লেব্যাক, রেকর্ডিং, সাউন্ড, কমিউনিকেশন। আপনারা সেখান থেকে রেকর্ডিং এ যাবেন, সেখানে দেখতে পারবেন মাইক্রোফোন। এখন মাইক্রোফোনে ডবল ক্লিক করার পরে আপনার মাইক্রোফোন দিয়ে ওপেন হবে। সেখানে দেখতে পাচ্ছেন জেনারেল, লিসেন্ট, লেভেলস আর অ্যাডভান্স লেখা আছে। আপনি লিসেন্টে ক্লিক করবেন। লিসেন্ট মানে শোনার জন্য, যে আপনি যে কথাটি বলছেন সেটি কেমন করে ক্যাপচার করছে। এই জায়গায় ক্লিক করলে গোল মার্কে ক্লিক করলে আপনাদের কথা শুনতে পারবেন, যে মাইক্রোফোন দিয়ে আপনাদের ভয়েসটি কেমন শোনা যাচ্ছে। এখানে ক্লিক করার পরে এই নিচের অপশনটির মাধ্যমে আপনারা শুনতে পারবেন আপনাদের ভয়েসটি হেডফোন দ্বারা বা স্পিকারের দ্বারা। আমি এখানে ইউএসবি অপশনটি সিলেক্ট করব, কারণ ইউএসবি হচ্ছে আমার হেডফোনের অপশনটি। আমি এখনো হেডফোন দিয়ে শুনতে পারছি, আপনারাও হয়তো বা শুনতে পারছেন সাউন্ড দিয়ে। তারপর দেখেন এই জায়গায় লেভেলস আছে। আমরা জুয়েলসের সাউন্ড কম বেশি করি তাহলে আমাদের বাইরের নয়েজগুলো বেশি আসবে। দেখেন আমার লেভেল বর্তমানে কম অবস্থায় আছে, এই জন্য আমি আমার নয়েজটি কম হচ্ছে। যদি আমি লেভেলসটি বাড়িয়ে দিই তখন দেখা যাবে আমার কথায় অনেক নয়েজ হচ্ছে। এই জন্য আমি আপনাদের বলবো যে সবসময় লেভেল আর বুস্টটা অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের সুবিধা অনুযায়ী। আমার ক্ষেত্রে আমি দেখেছি যখন আমার লেভেলস 85 থাকে আর বুস্ট যখন আমি 10-এ রাখি তখন আমার মাইকে ভালো সাউন্ড দেয়, কোনো প্রকার নয়েজ আসে না। আর বুস্ট হচ্ছে আপনাদের বাইরের নয়েজ গুলো বেশি ক্যাপচার করবে। এই জন্য আমি স্ট্যান্ডার্ড বুস্ট হলো 10, বুস্ট সবসময় 10-এ রাখার চেষ্টা করবেন। আর লেভেলস আপনাদের ইচ্ছা মতন, আপনাদের সাউন্ড শোনার পরে আপনাদের যেটি ভালো লাগে সেই লেভেলসটি রাখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।